मोबाइल दिए एत सहज एत इजी भाव थंबनेल बनाना जाए। आज के जो अपनी भिडियो सम्पूर्ण देखें तो अपनी पारबें खूब सहजे मात्र दुई मिनटे जो थंबनेल तैरि करते। आशा करछि आजकेर भिडियोटि जदि आपनि देखें ताहले मोबाइल दिए थंबनेल मेकिंग करार आर कोनो भिडियो देखा लागबे ना इनशाल्लाह। एकटा भिडियोर भिउ आनार क्षेत्रे सबथेके कार्यकरी जे माध्यमटा रयेछे सेटा हलो आपनार थंबनेल। आपनि जदि एचडी फ्रेम रेटे एबं नजर कारा जदि थंबनेल मेकिंग करते पारेन ताहले आपनार अडियन्सरा आपनार भिडियोर उपरे क्लिक करबे एबं आपनि जदि 5 मिनिटेर एकटा भिडियो तैरि करे थाकेन ताहले आपनार भिडियोटा अन्तत 2 मिनिट देखबे। 2 मिनिट बा 3 मिनिट जदि देखे ताहले आपनार भिडियोर अडियन्स रिटेंशन अटोमेटिक बेड़े जाबे एवं तखन यूट्यूब आपनार भिडियोटाके अन्यदेर काछे इम्प्रेशनटा बाड़िये दिबे। तो सेजन्य सबथेके मोस्ट जे विषयटा रयेछे सेटा हलो आपनार भिडियोर थंबनेल। आपनार भिडियोर थंबनेल जदि आपनि प्रपार ओयेते एवं एचडी फ्रेम रेटे नजर कारा जदि थंबनेल मेकिंग करते पारेन ताहले आपनार भिडियोटा भाइरल करते सबथेके कार्यकरी भूमिका राखबे आपनार थंबनेल। यूट्यूबे थंबनेल मेकिंग करार भिडियो सार्च कर अनेक भिडियो चले आसे। तो आज के भिडियो जी अपनी सम्पूर्ण भिडियो देखें तो आपनर आर कोनो भिडियो देखा लागबे ना थंबनेल मेकिंग करार क्षेत्रे। आजकल भिडियोते अपने सम्पूर्ण प्रोसेसगुलो देखाबो। तो आजकल भिडियो जी अपनी स्किप कर जाने हतोबा गुरुत्वपूर्ण अंश मिस कर देते पर तो रिक्वेस्ट थाकबे भिडियो सम्पूर्ण देखें। भिडियो देखे जो अपना भलो लागे ताहले लाइक कमेंट और शेयर करते भूलें ना। तो गाइस चलुन कथा ना बाड़िये आमरा चले जाई मूल टपिके। तो चलो आजकल भिडियो अपन खूब गुरुतपूर्ण होते चले। आजकल भिडियो कोकम स्किप ना कर सम्पूर्ण भिडियो देखु और आजकल भिडियो देखार पर आपने थंबनेल मेकिंग करार परिपूर्ण एक धारणा पान और सहजे थंबनेल मेकिंग करा शिखे जान। तो चलो भिडियो शुरू करा जा। तो गाइस आज के पार्सोनाली आमी जेभावे थंबनेल मेकिंग करी आज के आपनादेर सम्पूर्ण सेई प्रोसेसटी आपनादेर माझे तुले धरार चेष्टा करब। आमादेर चैनेले जतगुलो भिडियो रयेछे प्रत्येकटा भिडियोर थंबनेल मेकिंग करा ठीक एभावेई। तो गाइस पुरो प्रोसेसटी करार जोन्नो आमरा प्रथमे चले आसलाम आमादेर मोबाइलेर स्क्रिने। आसार पर एखान थेके आपनि जस्ट टाइप करबेन प्ले स्टोर। प्ले स्टोरটি ওপেন করবেন। প্লে স্টোরটি ওপেন করার পর এখানে প্লে স্টোরের উপরে সার্চ বার দেখতে পাবেন। এই সার্চ বারে টাইপ করবেন থাম্বনেইল। थंबनेल मेकार ये लेखाटी टाइप करार पर एखान थेके जस्ट एंटार क्लिक करबें। एंटार क्लिक करार पर गाइस एखाने अनेक एप्स चले आसबे प्ले स्टोर थेके। तो सेगुलो एखान थेके अनेक एप्स रयेछे जेगुलो आपनार थंबनेल मेकिंग करार जोन्नो सम्पूर्ण उपयुक्त नय आमार काछे। तो सेक्षेत्रे आमि जे एप्सटिर माध्यमे आपनादेर थंबनेल मेकिंग करा देखाबो तो सेई एप्सटि एखान थेके नीचे स्क्रल करे चले आसबें। मोर रिजल्ट लेखा एक अपशन रही है। तो मोर रिजल्ट अपशनटार ऊपर एक क्लिक करबें। एखाने क्लिक करार पर गाइस देखते पाच्छेन एप्सटा रही है थंबनेल मेकारेर। ए एप्सटार ऊपर एखाने एक क्लिक करबें। एखाने आपनादेर फोने इन्स्टल लेखा एक बाटन थाकबे। तो इन्स्टल लेखा बाटनटार ऊपर एक प्रेस करबें। आपनादेर बोझानोर सुविधार्थे आमि आगेई ए एप्सटी इन्स्टल करे रेखेछि। आपनादेर एप्सटी इन्स्टल हवार पर एखान थेके जस्ट ओपेन लेखा बाटनटा देखते पाच्छेन एखाने एक क्लिक करबें। गाइस आपनादेर ए एप्सटी ओपेन होवार पर आपनी एखान थेके जे अनेक टेम्पलेट देखते पाच्छेन। तो ए टेम्पलेट थेके आपनी जे कोनो थंबनेल मेकिंग करते पारबेन। ए टेम्पलेट छाड़ा आपनी निजेओ जदि आपनी कास्टम थंबनेल करेन ताहले सेक्षेत्रे आपनी एखाने माझे देखते पाच्छेन क्रिएट लेखा एकटा अपशन रयेछे प्लस चिह्न दिए। तो ए क्रिएट लेखा अपशनटार उपर एकटा क्लिक दिबेन। क्लिक देवार पर एखान थेके आपनार रेशियोटा सिलेक्ट करबेन आपनी कत रेशियोते थंबनेलटा मेकिंग करते चान। आपनि जदि यूट्यूबेर जोन्नो करे थाकेन ताहले साधारणत यूट्यूबेर एखाने देखते पाच्छेन यूट्यूब लेखा आछे 16:9 लेखा यूट्यूब लेखा आछे। तो एटार उपरे एकटा क्लिक करबेन आपनि जदि यूट्यूबेर जोन्नो थंबनेल मेकिंग करे थाकेन। तो आमरा जेहेतु यूट्यूबेर जोन्नो थंबनेल मेकिंग करब सेजोन्नो प्रथमे एखाने आमरा यूट्यूबेर उपरे सिलेक्ट रखा अवस्थाय नीचे डान लेखा एकटा बाटन रयेछे देखते पाच्छेन। डान लेखा एकटा बाटन रयेछे डान लेखा बाटनटार उपरे एकटा क्लिक दिब। एखाने क्लिक देवार पर एखाने देखते पाच्छेन अलाउ करे दिबेन। एखाने अलाउ करे दिबेन। अलाउ करे देवार पर आपनि एखाने जदि जे कोनो एड शो करे सेक्षेत्रे आपनि उपरे कर्नारे देखते पाबेन क्रस बाटन आछे। तो एखान थेके एकटा क्रस दिए केटे दिबेन। केटे देवार पर गाइस एखाने विभिन्न रकम टेम्पलेट रयेछे। तो एई टेम्पलेटगुलो आपनि इच्छा करले व्यवहार करते पारेन आर आपनि जदि एगुलो चान इगनोर करते सेक्षेत्रे इगनोर करते पारेन। आपनि कास्टम थंबनेल बनाते चाइले कास्टम थंबनेल बनाते पारबेन।
তো আমরা যেহেতু একটা কাস্টম থাম্বনেল মেকিং করব সেজন্য প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছেন ডান পাশে উপরে কালার লেখা একটা অপশন রয়েছে, কালার লেখা অপশনটার উপর একটা ক্লিক করব। কালার লেখা অপশনটার উপরে ক্লিক করে এখানে আমরা এখন আমাদের থাম্বনেলের ব্যাকগ্রাউন্ডের কালারটি সিলেক্ট করব। আপনি এখান থেকে যে কোনো কালার ব্যাকগ্রাউন্ড দিতে পারেন, সেটা আপনার ভিডিওর থাম্বনেলের উপরে নির্ভর করবে যে আপনি কি কালার ব্যাকগ্রাউন্ড দিয়ে থাম্বনেল মেকিং করতে চান। তো আমরা এখন এখান থেকে একটা থাম্বনেলের ব্যাকগ্রাউন্ড কালার নির্বাচন করব। ব্যাকগ্রাউন্ড কালার আমরা ব্ল্যাক কালারটা নির্বাচন করে দিলাম। এরপরে এখানে দেখতে পাচ্ছেন নিচে ওকে লেখা একটা বাটন রয়েছে, তো ওকে লেখা বাটনটার উপর একটা ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর গাইস দেখতে পাচ্ছেন উপরে টিক মার্ক রয়েছে, তো এই টিক মার্ক বাটনটার উপর একটা ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনার এখানে যদি অ্যাড শো করে সেক্ষেত্রে উপরে ক্রস দিয়ে আবার কেটে দিবেন। গাইস দেখতে পাচ্ছেন আমাদের ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডে আমাদের থাম্বনেলটি চলে আসছে। তো আমরা এখন এখানে এখন আমরা দেখব যে কিভাবে এখান থেকে আমরা থাম্বনেলে লেখা অ্যাড করতে পারবো, অর্থাৎ কিভাবে আমরা টেক্সট অ্যাড করতে পারবো। তো এখানে নিচে দেখতে পাচ্ছেন টেক্সট লেখা একটা অপশন রয়েছে, তো এই টেক্সট লেখা অপশনটার উপর একটা ক্লিক দিবেন। অ্যাড টেক্সট হেয়ার এখানে একটা ক্লিক দিয়ে তারপর আপনার কিবোর্ডটি ওপেন করবেন। কিবোর্ডটি ওপেন করার পর এখানে যদি আপনি বাংলা লিখেন বাংলা লিখতে পারেন, ইংলিশে লিখতে চান ইংলিশে লিখতে পারেন। তো আমরা এখানে টাইপ করলাম হাউ টু মেক, টাইপ করার পরে গাইস দেখতে পাচ্ছেন এখানে আমাদের কালার লেখা একটা অপশন রয়েছে, এই কালার লেখা অপশনটার উপর একটা ক্লিক দিবেন। আপনি এখান থেকে এখন কালার নির্বাচন করবেন। এখানে অসংখ্য কালার রয়েছে, আপনার থাম্বনেলটি মেকিং করার জন্য আপনি যে কোনো কালার নির্বাচন করতে পারেন। তো আমরা হলুদ কালার একটা টেক্সট এখান থেকে অ্যাড করলাম। অ্যাড করার পরে এখানে দেখতে পাচ্ছেন গাইস লেখাটার উপরে ক্লিক দিয়ে এই লেখাটা আপনি এখান থেকে যে কোনোভাবে মুভ করতে পারবেন, হাত দিয়ে এখান থেকে নাড়াচাড়া করে মুভ করতে পারবেন। আপনি যদি এই টেক্সটার ফন্ট চেঞ্জ করতে চান তাহলে এখানে দেখতে পাচ্ছেন ফন্টস লেখা একটা অপশন রয়েছে, এই ফন্টস লেখা অপশনটার উপর একটা ক্লিক দিবেন। এখান থেকে আপনি যে কোনো ফন্ট সিলেক্ট করতে পারেন। তো এই ফন্টটি আমরা এখান থেকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে আমাদের কালার লেখা অপশনটি রয়েছে, তো এখান থেকে আমরা আবার কালারে গেলাম। কালার যাওয়ার পরে গাইস দেখতে পাচ্ছেন টেক্সট স্ট্রোক লেখা একটা অপশন রয়েছে মাঝে, এই টেক্সট স্ট্রোক লেখা এক বাটনটার উপর একটা ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনার থাম্বনেলের ভিতরে লেখাটা যদি আপনি যদি ডাবল করতে চান সেক্ষেত্রে আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন এই অপশনটি এখান থেকে টেনে মাঝে নিয়ে আসবেন। এরপর এখান থেকে আপনি উপরে যে কোনো কালার নির্বাচন করবেন। কালার নির্বাচন করার ক্ষেত্রে আপনার যে লেখাটা রয়েছে সেই লেখাটি আপনি এখান থেকে ডাবল করতে পারবেন। তো ডাবল করার পর আপনার যে লেখাটা রয়েছে সেটার উপর যদি আপনি ব্যাকগ্রাউন্ড ইফেক্ট দিতে চান সেটা আপনি ইফেক্ট দিতে পারবেন। ইফেক্ট দেওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন টেক্সট নিউন লেখা একটা অপশন রয়েছে, টেক্সট নিউন লেখাটার উপর অপশনটার উপর একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে মাঝে দেখতে পাচ্ছেন এটা এনেবল করে দিবেন। এরপর আপনি এখান থেকে যে কোনো ব্যাকগ্রাউন্ডের যে কোনো একটা কালার নির্বাচন করতে পারেন। কালার নির্বাচন করার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা এখন ব্যাকগ্রাউন্ডে একটা কালার নিয়েছি। তো ব্যাকগ্রাউন্ডে কালারটি নেওয়ার পর এখান থেকে আমরা কমাতে বাড়াতে পারবো। তো গাইস এই লেখাটাকে আপনি অন্যভাবে ডিজাইন করার জন্য এই লেখাটার উপর একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে গাইস দেখতে পাচ্ছেন টেক্সট বিজি লেখা একটা অপশন রয়েছে মাঝে, টেক্সট বিজি লেখা অপশনটার উপর একটা ক্লিক দিবেন। আপনি যদি এখান থেকে আপনার লেখাটাকে রাউন্ড করতে চান তো সেক্ষেত্রে এখানে রাউন্ড করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে যে কোনো একটা কালার যদি নির্বাচন করি, আমি যদি এখান থেকে রেড কালার নির্বাচন করি সেক্ষেত্রে রেড কালার রাউন্ড হয়ে গেছে। তো আপনি যদি এখানে আপনার লেখাটাকে রাউন্ড করার জন্য অন্য যে কোনো একটা কালার দিতে চান সেক্ষেত্রে আপনি অন্য যে কোনো একটা কালার দিতে পারবেন। তো আমরা এখানে রেড কালারটি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে গাইস দেখতে পাচ্ছেন এর মাঝে প্যাডিং লেখা একটা অপশন রয়েছে, প্যাডিং লেখা অপশনটার উপরে ক্লিক করবেন। গাইস এখান থেকে আপনি আপনার যে আপনার লেখাটা রাউন্ড করেছেন তো সেটা এখান থেকে চাইলে আপনি বড় ছোট করতে পারেন। এখানে এইদিকে টানলে ঠিক বড় হয়ে যাবে এবং এইদিকে টানলে ছোট হয়ে যাবে। তো গাইস এরপর আমরা যদি অন্য লেখা অ্যাড করতে চাই তো সেজন্য প্রথমে এখানে টেক্সট লেখা বাটনটার উপর একটা ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর এখানে আমরা এখন অন্য লেখা অ্যাড করবো।
লেখাটা টাইপ করার পর এখানে যে কোনো একটা কালার দিয়ে আপনি এই লেখাটা এখান থেকে অ্যাড করতে পারেন। গাইস এই লেখাটা আপনি এখান থেকে ছোট বড় করতে পারবেন, এখানে জাস্ট এখানে কর্নারে জাস্ট এখান থেকে চেপে ধরে তারপর এখান থেকে ছোট বড় করতে পারবেন। এখান থেকে টানলে এখান থেকে বড় হয়ে যাবে এবং ছেড়ে দিলে এখান থেকে ছোট হয়ে যাবে, তো আপনি এখান থেকে ছোট বড় করতে পারবেন। তো গাইস আপনার থাম্বনেইলের মধ্যে যদি আপনি যে কোনো টেমপ্লেট অ্যাড করতে চান সেজন্য এখানে দেখতে পাচ্ছেন ওয়াটার স্প্ল্যাশ লেখা একটা অপশন রয়েছে, তো এখান থেকে আপনি টেনে টেনে যে কোনো এখান থেকে যে কোনো থাম এখান থেকে যে কোনো টেমপ্লেট আপনি অ্যাড করতে পারবেন। যে দেখতে পাচ্ছেন এখানে আপনি যত এদিকে টানবেন তত এখানে বিভিন্ন রকম টেমপ্লেট আছে, আপনি এখান থেকে যে কোনো টেমপ্লেট অ্যাড করতে পারবেন। আপনার যদি টেমপ্লেট অ্যাড করার কোনো প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আপনি এখান থেকে যে কোনো টেমপ্লেট অ্যাড করতে পারবেন। দেখেন আমি এখান থেকে যদি যে কোনো একটা টেস্ট করার ক্ষেত্রে আমি যদি এখান থেকে যে কোনো একটা টেমপ্লেট সিলেক্ট করি, তো এই টেমপ্লেটটি সিলেক্ট করার পর এখান থেকে টেমপ্লেটটি ছোট বড় করতে পারবো। তো দেখেন আমাদের এই থাম্বনেইলটার মধ্যে আমি এখান থেকে যে কোনো একটা টেমপ্লেট অ্যাড করতে পারবো। তো টেমপ্লেটটি ডিলিট করার জন্য বা যে কোনো লেখা ডিলিট করার জন্য এই টেমপ্লেটের উপরে ক্লিক রাখা অবস্থায় উপরে দেখতে পাচ্ছেন এখানে ডিলিট লেখা একটা অপশন রয়েছে, তো এই ডিলিট লেখা অপশনটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে মাই পিক এখান থেকে বামে স্ক্রল করে মাই পিক লেখা একটা অপশন রয়েছে, এটার উপর একটা ক্লিক দেবেন আপনাদের হোমে আসার জন্য। তো গাইস এখান থেকে যদি আপনি থাম্বনেইলের জন্য যে কোনো পিকচার অথবা যে কোনো ফটো অ্যাড করতে চান থাম্বনেইলে, তো সেক্ষেত্রে আপনি এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ইমেজ লেখা একটা অপশন রয়েছে, তো এই অ্যাড ইমেজ লেখা অপশনটার উপর একটা ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনার গ্যালারিতে যদি সেভ করা থাকে সেক্ষেত্রে আপনি গ্যালারি থেকে আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন। তো গাইস আমি এখান থেকে যে কোনো একটা ফটো এখান থেকে বা পিকচার যে কোনো একটা পিকচার অথবা ফটো আমি এখান থেকে অ্যাড করে নিচ্ছি। গাইস এই ফটো বা পিকচারটি আমি এখান থেকে অ্যাড করে নিচ্ছি, তো এটা আমি আমার ইচ্ছে হলো আমি এটাকে ছোট বড় করে নিতে পারবো, অর্থাৎ এই এটাকে আমি এখান থেকে ক্রপ করে নিতে পারবো। আমি যদি চাই এতটুকু নেব এখান থেকে আমি এতটুকুই নিতে পারবো, এখান থেকে আপনি ছোট বড় করে নিতে পারবেন। ছোট বড় করে নেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন টিক মার্ক দেওয়া আছে, এই টিক মার্ক দেওয়া অপশনটার উপরে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর গাইস দেখতে পাচ্ছেন এখানে এই ফটোটি আপনি এখান থেকে এই পাশে টেনে ধরে এখান থেকে বড় ছোট করতে পারবেন। আপনি যদি এই ফটোটাকে যদি আপনি রোটেশন করতে চান সেক্ষেত্রে রোটেশন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন বাম পাশে রোটেশনের একটা অপশন রয়েছে, তো এখান থেকে আপনি এই ফটোটাকে রোটেশন করতে পারবেন। তো এই ফটোটা আপনি এখান থেকে ছোট বড় করতে পারবেন। ছোট বড় হয়ে গেলে এরপর আপনি এখান থেকে ক্রসে আবার ক্লিক করবেন। গাইস এরপর আপনার থাম্বনেইলটাকে যদি আপনি আরও প্রপারলি সাজাতে চান, তো সেক্ষেত্রে আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন শ্যাডো রয়েছে, তো এখান থেকে আপনি শ্যাডোতে ক্লিক করে এখান থেকে আপনি যে কোনো শ্যাডো দিতে পারবেন। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন আপনার থাম্বনেইলটাই আরও প্রফেশনালভাবে তৈরি করার জন্য এখানে টেক্সচার লেখা একটা অপশন রয়েছে, তো এই টেক্সচার লেখা অপশনটার উপর একটা ক্লিক করবেন। এখান থেকে আপনার থাম্বনেইলের ভিতরে যে লেখাটা রয়েছে আপনার এই লেখাটা যে কোনো ডিজাইনে এখান থেকে সাজিয়ে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন গাইস টেক্সট স্টাইল নিচে লেখা আছে, তো এই টেক্সট স্টাইল লেখাটার উপর একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনি যে কোনো ডিজাইনে আপনার লেখাটাকে এখান থেকে সাজিয়ে নিতে পারবেন। থাম্বনেইলটিকে আরও ইন্টারেস্টিং করার জন্য আপনি এখান থেকে যে কোনো একটা ডিজাইন নিয়ে এখান থেকে আপনি সাজিয়ে নিতে পারবেন আপনার থাম্বনেইলটাকে আরও অ্যাট্রাকশন করার জন্য। তো গাইস আপনার থাম্বনেইলটি যে কোনো ডিজাইন দিয়ে আপনি এখান থেকে সাজিয়ে নেওয়ার পরে এখানে জাস্ট এখান থেকে এরপর আপনি এখান থেকে সেভ দেবেন আপনার থাম্বনেইলটি। তো থাম্বনেইলটি সেভ দেওয়ার জন্য এক্ষেত্রে দেখতে পাচ্ছেন নিচে সেভ লেখা একটা বাটন রয়েছে, তো এই সেভ লেখা বাটনটার উপরে এখান থেকে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমাদের এখন এখানে একটা যদি অ্যাড শো করে সেক্ষেত্রে আপনি এখান থেকে ক্লোজ দিয়ে দেবেন, তো ক্লোজ দেওয়ার পরে আপনি এখান থেকে লেটার দিয়ে দেবেন। তো গাইস আমাদের থাম্বনেইলটি দেখতে পাচ্ছেন এখান থেকে সেভ হয়ে গেছে।
তো এভাবে আপনি প্রপারলি থাম্বনেলটি তৈরি করতে পারবেন। তো গাইস এখান থেকে থাম্বনেল মেকিং করার ক্ষেত্রে আপনাকে কিছুটা সময় নিয়ে থাম্বনেল মেকিং করতে হবে। তো আপনি যদি আরো কোয়ালিটিপূর্ণ থাম্বনেল মেকিং করতে চান সেক্ষেত্রে এর থেকে হাই কোয়ালিটি থাম্বনেল আপনি মেকিং করতে পারবেন এই অ্যাপসটা এখান থেকে ব্যবহার করে। তো গাইস আজকের এই ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হয়ে থাকেন এবং আপনার কাছে যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের নতুন সব ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে।